দর্শকবৃন্দ দেখতেই পাচ্ছেন আমার কাছে এসে বলছে K35 মাইক্রোফোন, ওয়্যারলেস মাইক্রোফোন, যা দাদার থেকে আমি অর্ডার করছি। তো দেখি এটার ভিতরে কী রয়েছে, বের করে ফেলেছি। 100 মধ্যে কী রয়েছে। বক্সটা দেখতে আসলে খুবই প্রিমিয়াম, দেখতেই পাচ্ছেন। দেখে আমরা খুলি এখন। তো আমি বক্সটা ওপেন করেছি, দেখতে পাচ্ছেন এখানে মোট দুটো মাইক্রোফোন আর একটি রয়েছে। তবে এটা সাথে রয়েছে একটি ম্যানুয়াল কার্ড আর USB টাইপ সি কেবল। মেটি দেখছি, এই যে চার্জারটি পেয়ে গেছি, USB টাইপ সি। তখন মাইক্রোফোনগুলো চালু করে নেব। দেখতে পাচ্ছেন এখানে বাটন রয়েছে, এই বাটনটি দিলে হয়, এবং মাইক্রোফোনের এখানে বাটন রয়েছে, এখানে আমরা চাপ দেব। দেখতে পাচ্ছেন অন হয়ে গেছে। দুটো আমরা অন করে নিচ্ছি। হয়ে গেছে। যদি দেখেন যে সবুজ জ্বলছে তাহলে বুঝতে পারবেন এটা কানেক্ট হয়েছে, আর যদি একটা সবুজ একটা লাল জ্বলে তাহলে কানেক্ট হয়নি। আর যখন আপনি যদি মোবাইলে ভিডিও করতে চান তখন এটা মোবাইলে ঢুকিয়ে 3.5mm জ্যাকে ঢুকিয়ে তখন এখানে আলতো করে একটা চাপ দিতে হবে, তাহলে দেখবেন ব্লু বাটন জ্বলে গেছে। ব্লু বাটন জ্বলে মোবাইলেও ভিডিও হবে। আসলে জিনিসটি আসলেই খুব ভালো একটি প্রোডাক্ট, একটা হ্যাপি মাল। যারা নতুন নতুন ইউটিউবার তাদের জন্য এটি আমি রিকমেন্ড করব। সাথে রয়েছে একটি ম্যানুয়াল, আপনারা ম্যানুয়াল দেখে অনেক কিছু করতে পারবেন। এখানে বিভিন্ন রকম নির্দেশনা দেওয়া আছে। আমরা তো বাঙালিদের ম্যানুয়াল কোনো দরকারই হয় না। তো ধন্যবাদ সবাইকে, আর একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন সবাই।